নমস্কার বন্ধুরা, তমাস কুকবুকে সবাইকে স্বাগত। আজকে রেসিপিতে থাকছে ছোট বড় সকলের পছন্দের চিকেন পপকর্ন। তাহলে চলুন দেখে নেই। আমি এখানে নিয়েছি ছোট পিস করে কেটে রাখা মুরগির মাংস। দেখুন আমি ঠিক এভাবে ছোট করে কেটে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি 1/4 টিস্পুন রসুন বাটা, 1/4 টিস্পুন আদা বাটা, 1/4 টিস্পুন জিরা বাটা, দিয়ে দিচ্ছি 1/4 টিস্পুন গোলমরিচ গুঁড়া, 1/2 টিস্পুন লবণ, 1 টিস্পুন সয়া সস। হাতের কাছে সয়া সস না থাকলে লেবুর রসও দিতে পারেন। অ্যাড করছি একটা ডিম, 1 টেবিল স্পুন কর্নফ্লাওয়ার। আমি এখানে নিয়েছি 1/3 কাপ ময়দা। আমি পুরো ময়দাটা একসাথে দিব না, আমার মাখাতে ঠিক যতটুকু প্রয়োজন হবে আমি ততটুকুই দিব। আপনারা মাখানোর সময় বুঝতে পারবেন আপনাদের ঠিক কতটুকুর প্রয়োজন। হাফ টিস্পুন মরিচের গুঁড়া। আমি মরিচের গুঁড়াটা দিতে ভুলে গিয়েছিলাম, এ পর্যায়ে দিয়ে দিয়েছি। মরিচের গুঁড়াটা আপনারা বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। আমার ময়দাটা লেগেছে 1/3 কাপের অর্ধেক। এবার সবকিছু একসাথে ভালোভাবে মাখিয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে রাখবো 15 থেকে 20 মিনিটের জন্য। আমি 15 থেকে 20 মিনিট পরে ফিরে এসেছি। এবার একটি পাত্রে বেশ খানিকটা তেল নিয়েছি। এ পর্যায়ে চুলার আঁচ থাকবে মিডিয়াম। এখন দিয়ে দিচ্ছি চিকেনগুলো দিয়ে মচমচে করে ভেজে নিতে হবে। চিকেনগুলো একটু নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। এ পর্যায়ে আমার চিকেনগুলো ভাজি হয়ে গিয়েছে, এখন নামিয়ে নিব। একইভাবে সেকেন্ড ব্যাচটাও ভেজে নিব। এবার সেকেন্ড ব্যাচটাও নামিয়ে নিব। দেখুন বন্ধুরা, ঘরে থাকা উপকরণ দিয়ে কত সহজে বানিয়ে ফেললাম চিকেন পপকর্ন। আমি আপনাদেরকে একটা ভেঙে দেখাচ্ছি। দেখুন ভেতরটা কত সুন্দর সেদ্ধ হয়েছে। আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন এবং লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশে থাকতে পারেন। ধন্যবাদ।